আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের কিছু মাইক্রোওভেনের মডেল ও দাম। এই শীতে ঝটপট তরকারি কিংবা রান্না করা কিংবা গরম করার জন্য ওয়ালটন মাইক্রোওভেন। আমরা পর্যায়ক্রমে সবচেয়ে ছোট থেকে শুরু করব। ওপরে যে মাইক্রোওভেন দেখতে পাচ্ছেন সেটার মডেল নাম হচ্ছে WM0X20EGK। এটার বর্তমান এমআরপি হচ্ছে 10,050 টাকা। এটার মূলত এটা 20 লিটারের একটি মাইক্রোওভেন। এটার ভিতরের অংশটা যদি দেখাই আপনাদেরকে, এটাতে মূলত দুইটা বাটন থাকবে। একটা হচ্ছে আপনার পাওয়ার বাটন আর দ্বিতীয়টা হচ্ছে টাইমার সেট আপ। দ্বিতীয়ত নিচে যেটা আছে সেটার মডেল হচ্ছে WM26FBC। এটা 26 লিটারের একটি মাইক্রোওভেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 15,800 টাকা। এটাতে অনেকগুলো অপশন পাবেন। এটাতে একটা ডিজিটাল মিটার থাকবে, তাছাড়া আপনার আপডেট সব ধরনের টেকনোলজি এটার মধ্যে পাবেন। এটার ভিতরের অংশটা এতটুকু পর্যন্ত পাবেন। পরবর্তী মাইক্রোওভেনটির মডেল হচ্ছে WM25SDC। এটার বর্তমান এমআরপি হচ্ছে 17,150 টাকা। এটা তো ডিজিটাল মিটার থাকবে। এটার ভিতরের অংশটা খোলার জন্য একটা বাটন আছে, ভিতরের অংশ। তার নিচে যে মাইক্রোওভেনটি, এটার মডেল হচ্ছে WM30। এটার ভিতরের অংশ। তার নিচে যে মাইক্রোওভেনটি আছে সেই মাইক্রোওভেনটির মডেল হচ্ছে WMWO-G13SCT। এটার বর্তমান এমআরপি হচ্ছে 19,650 টাকা। এটা তো একটি ডিজিটাল মিটার ডিজিটাল ডিসপ্লে পাবেন। এটা তো অনেকগুলো অপশন আছে যেগুলো অন্যগুলোতে আপনি দেখতে পান নাই। অবশ্যই বিস্তারিত জানতে চাইলে আপনি waltonbd.com-এ ঢুকে মডেলটা সার্চ দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। এটার ভিতরের অংশ হচ্ছে এতটুকু পর্যন্ত হবে, 30 লিটার হবে এটা। তাছাড়া ওয়ালটনের প্রত্যেকটি মাইক্রোওভেনে আপনি ডিজিটাল পেমেন্ট কিংবা বিকাশ পেমেন্টের মাধ্যমে 10% টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি চাইলে এটা কিস্তিতেও নিতে পারবেন। ওয়ালটন প্লাজা যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে ওয়ালটন প্লাজা নামে যে শোরুমগুলো আছে সেই শোরুমগুলো থেকে আপনি চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যদি আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সদুত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।